হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। মেডিসিন রিভিউ ভিডিওতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন ডিভাস হার্বাল কফ সিরাপ। এই সিরাপটি মূলত একটি কাশির সিরাপ, যার প্রস্তুতকারক হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল হার্বাল ডিভিশন। তো আজকে আমরা জানব এই কাশির সিরাপটি আমাদের কোন কোন কাশের ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে এবং এই সিরাপটির সেবন মাত্রা, এই সিরাপটিতে পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে কিনা, এই সিরাপটি গর্ভকালীন সময়ে খাওয়া যাবে কিনা এবং সবশেষে এই সিরাপটির দাম সম্পর্কে, এই সিরাপটি কোথায় পাওয়া যায় সেই বিষয়ে আজকে সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব। তবে ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে এই পর্যন্ত আমার এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার রয়েছেন, এই ফ্যামিলির মেম্বার রয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। কারণ ইতিমধ্যেই কিন্তু আমাদের এই চ্যানেলের 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া আমি কিন্তু এতদূর এগিয়ে আসতে পারতাম না। তো যারা এই পর্যন্ত আমার সাথে রয়েছেন, এই চ্যানেলের সাথে রয়েছেন, এবং এই চ্যানেল নয়, এটা একটা পরিবারের মতোই, এই পরিবারের সাথে রয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। ডিভাস সিরাপ এটি মূলত একটি হার্বাল কফ সিরাপ। তো আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এই সিরাপটি আসলে কি কি কাজ করে থাকে। যেহেতু এটি একটি কফ সিরাপ, তো সেক্ষেত্রে যাদের শুষ্ক কাশি রয়েছেন সে সকল কাশি উপশম করে। এছাড়াও অনেকেরই ক্ষেত্রে বুকে কফ জমাট হয়ে যায়, তো যাদের বুকে কফ জমাট হয়ে যায় তারাও কিন্তু এই সিরাপটি খেতে পারেন। তাছাড়াও গলার স্বরভঙ্গ নিরাময় করে থাকে। অনেক সময় আমাদের ঠান্ডা লেগে গলার স্বর নষ্ট হয়ে যায়, যাদের এই ধরনের সমস্যা হয় তারা কিন্তু এই সিরাপটি খেতে পারেন। এই সিরাপটি খুবই ভালো কাজ করে থাকে। এছাড়াও বুকের চাপ দূর করে। অনেক সময় কফ জমাট হয়ে শুকিয়ে বুকে চাপ অনুভব হয়, তো যাদের এ ধরনের সমস্যাগুলো হয়ে থাকে তারা কিন্তু এই ডিভাস সিরাপটি খেতে পারেন। যেহেতু এই ডিভাস সিরাপটি হার্বাল প্রোডাক্ট বা হার্বাল ওষুধ, এই সিরাপটি খুব আস্তে আস্তে কাজ করে থাকে। তো এরপরে যে আলোচনার বিষয়টি হচ্ছে এই সিরাপটি কিভাবে খাবো এবং কত বয়স থেকে কত বছর পর্যন্ত খাওয়া যাবে। তো যাদের 12 বছরের কম বয়স রয়েছে তারা 1 থেকে 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার খেতে পারবেন, এবং প্রাপ্তবয়স্ক যারা রয়েছে তারা 2 চামচ অথবা 3 চামচ করে দিনে 3 থেকে 4 বার খেতে পারবেন। তবে এই সিরাপটির আরেকটু ভালো কাজের জন্য আপনারা কিন্তু এই সিরাপটি গরম পানির সাথে, হালকা কুসুম গরম পানির সাথে মিশিয়েও খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই সিরাপটির কার্যকারিতা আরেকটু বেড়ে যায়। তো এরপরে যে আলোচনার বিষয়টি রয়েছে, এই সিরাপটিতে পার্শ্বপ্রতিক্রিয়া রয়েছে কিনা। তো আমরা জানি যে হার্বাল প্রোডাক্টে তেমন কোনো পার্শ্বপ্রতিক্রিয়া থাকে না, তবে এই সিরাপটিতেও তেমন কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই। তবে অতি মাত্রায় আপনারা যদি অতিরিক্ত সেবন করেন সেক্ষেত্রে আপনাদের বমি ভাব অথবা পাতলা পায়খানার সমস্যাটা হতে পারে। তো এ ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই সিরাপটির মাত্রা কমিয়ে নিতে হবে। তো এরপরে যে আলোচনার বিষয়টি হচ্ছে ডিভাস সিরাপটি গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা বা খাওয়া যাবে কিনা। ডিভাস সিরাপ গর্ভাবস্থায় সেবন সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত কোম্পানি পায়নি। তাই গর্ভাবস্থায় সতর্কতার সাথে এই সিরাপটি খেতে হবে অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তো আমি যেটা বলবো, গর্ভকালীন সময়ে যদি আপনারা কোনো ধরনের ওষুধ সেবন করতে চান সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। এতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং বাচ্চাও ভালো থাকবে। আপনারা কখনোই গর্ভকালীন সময়ে ডাক্তারের পরামর্শ না নিয়ে কোনো ওষুধ সেবন করবেন না। তো এরপর যে আলোচনার বিষয়টি হলো সেটা হচ্ছে এই সিরাপটির দাম কত এবং কোথায় পাওয়া যায়। কোম্পানি এই সিরাপটির দাম নির্ধারণ করেছে 70 টাকা, এবং এই সিরাপটি এখন সকল ফার্মেসিতেই রয়েছে বা পাওয়া যাচ্ছে। তো এই ছিল আজকের আলোচনার বিষয়টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এছাড়াও ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকের আলোচনার বিষয় এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। টাটা।